আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু ব্যাক অ্যানাদার ভিডিও। আমরা আজকে গেছি আমাদের এই প্রজেক্টের জন্য জাল কিনতে। এখন আমরা গেছি সাভার। তো সবাই সাথেই থাকবেন। ওখানে অনেক ধরনের অনেক কিছু বিক্রি করে। বড় গাড়িতে না যায় রিক্সা দেখা যাচ্ছে, কারণ আমাদের এই জায়গা থেকে রিক্সাতে গেলে সুবিধা। রিক্সাতে একদম খালি রাস্তা, এদিক দেওয়ার সুবিধা। আমরা এখন আসলে একটু সাদা সাদা একটা ইয়ে পরে। হ্যাঁ, আমরা এখন আছি আপনার এটা হলো গান্ধারিয়া, এই সামনে সাদাপুর ব্রিজ। তো এই জায়গায় যে আপনার কায়াকিং আছে না, কায়াকিং স্পটটা এই জায়গায়, এই যে সামনে এখন নাই। আগে এই জায়গাতে একটা কায়াকিং এর করছিল, এই জায়গায় না কায়াকিং করছিল। হ্যাঁ, এই দেখি তো রাস্তার কাজ চলতেছে। ইনশাল্লাহ আশা করি এই 2026 সালের মধ্যে রাস্তা একদম পরিপূর্ণ সুন্দর হয়ে যাব। এই যে আপনার এটা কায়াকিং স্পট, যারা হয়তো আইছেন তারা চিনতে পারে। আমাদের যে খামারের কাজ দেখি 2-3 দিনের ভিতরে শুরু করে দেব। কাজ চলতেছে এই সাদাপুর ব্রিজ। আজকের ওয়েদারটা সেই। আমরা যেটা বর্তমান সাদাপুর আছি, এই রাস্তা ধরেই এই সামনে ব্রিজ আছে একটা, ব্রিজ পার হয়ে তারপরে গেন্ডা, তারপরে সাভার। এই রাস্তাটা আমরা আগে ব্যবহার করতাম অনেক, কিন্তু বর্তমান আহা হয় না, ওই রুট দিয়ে চলা হয়, ওই বাস দিয়ে। আজকে মন চাইল যে এই সিটের দিয়ে অনেকদিন আহি না। আমরা ছোটবেলায় আইতাম এই জায়গায়, খেলবার আইতাম এই জায়গায়, সাইডে খেলা পড়তো। এখন আর আহা হয় না। তো চিন্তা করলাম এই নতুন রাস্তা জন্মেছে, এই সাইড দিয়ে যাই। এইটা হইলো আপনার সাদাপুর ব্রিজ। এটা পার হইলেই ব্রিজটা করছে, বেশি দিন হয় না। আগে এটা ছোট একটা কালভার্টের মতো একটা, এই জায়গায় অনেক আইতাম। এই যে সাইড আপনার আহা হয় না। আমি মনে হয় প্রায় কয় বছর, আমার মনে নাই আমার কয় বছর হইব, 8-9 বছর তো হইবই। 8-9 বছর পরে এই রাস্তায় এই যে আইলাম। একবার আইছিলাম এই জায়গায়, হ্যাঁ, একটা গ্যাঞ্জাম হয়েছিল। পরে এই জায়গায় ইটার একটা খোলা আছে, খোলা আছে না পায় হয়, এই ইটা নিবার আইছিলাম। দেখা দেয় না দেখে ইটা নিবার আইছিলাম, বুঝছা, এই তোর জয়িত দিবাই লই। তারপরে আর আহি নেই। আজকের কথা নয়, এটা কয় বছর জইব। তুই আইছিলি আর এনে আইছিলাম সাভার গেছিলাম 1 মাস আগে। হ্যাঁ, সাভার গেছিলাম 1 মাস আগে। সাভার গেছিলি এনে? আমরা বুরহান স্যারের কাছে পড়তাম না, আমরা তো ওই সময় গেছিলাম, জিএসসি পরীক্ষার সময় দিলাম। তুইও কি গেছিলি না? তাই তো কথা, আমরা তোর সুন্দর পরীক্ষা দিছি। হ্যাঁ, কয়দিন ধরে প্রচুর পরিমাণ রোদ পড়তেছে, ওয়েদার মারাত্মক। আর আইফোনে লাইটিং পাইলে সে ভিডিও দিয়ে হালায়, ছবিও ভালো দেয়। ওই ড্রাইভার এটা লইছি, ড্রাইভার এলাকারই, অল্প বয়সে বিয়া করে লাইছে। ঠিক আছে, বিয়া করে কাজ টাজ ধরে হালাইছে, কি করবো, সংসার তো চালান লাগবো। এলে বাড়ি খাইলো নি, এই কথা কইছে, বাড়ি খাইলো নি। এখন গ্রুপের সবাই অল্প বয়সে বিয়া করে হালাইতেছে। হ্যাঁ, এটা হলো কুন্ডা কিংস একাদশ, এটা এই গ্রুপের নাম। সাভারের রাস্তায় আসছি, সাভার নাম বাজার। আজকে
আজকে বাজারের দিন তো শনিবার আর মঙ্গলবার 2 দিন বাজার থাকে। সরষের তেল নিয়ে যাবো নিয়ে জায়গায় খাঁটি সরষের তেল পাওয়া যায় এই জায়গায়। আহমদ কুল্লুর আছে না, আহমদ কুল্লুর ভাঙ্গে না খাঁটি সরষের তেল পাওয়া যায়। মেলা পুরান বাজার কইলা, মেলা পুরান বাজার এটা। নামা লাগবে গাড়ি না কই রাখবি, গাড়ি তো রাখবা তুমি না। জালের ই হোমরা সিট না এই সাইডে। এক বান্ডিল আমরা আইছি আপনার এই নেটের দোকানে আয় করছি সাভার বাজারে। এই সাইডে অনেক দোকান, এই সাইডে অনেক নেটের দোকান আছে, বিভিন্ন সাইডে বিভিন্ন গলিত বিভিন্ন দোকান। ওই সাইডে কাঠের ই আছে, তারপরে ওই সাইডে তেল শুধু, ওই সাইডে মশলা সব আছে। আমরা কত টাকা নিয়ে গেছি? 4,000 4,500 নিয়ে গেছি। তারপরে 4,700 দাম বাড়ছে কয়নি? দাম বাড়লো কেমনে হবো? মানে মাছ মারে কেটা জাল ওই যে কালাটা এটা কি মোটা কারে কি বুঝামু? এটা তো যখন বান্ডিলে থাকে তো হাত দেখা যাইবো, এটা খোলা এই জাল কি পাতলা তো এটা, মোটা না না তো। মোটা না, মোটা দেখলি একটু স্যাম্পল আইনে দেখান। স্যাম্পল আমি পুরোটা প্রতি বছর এই টাইম আমরা জানলি হ্যাঁ কাছে না জাল আইলি গইব আইলি না পাঁচটা দাম রাখছে 5,200 4,200 নিছি প্রথম ওই দিন আমি যেন বলিছেন যে 3,500 টাকা দেন। হ্যাঁ গুলিস্তানের দাম কম একটু, বলিছেন পাইকারি বলছি পাইকারি। পরে এই বছর এখান টেনিস এটা কি পুকুর না নদী রে? পুকুর। ওই যে তাই লেগে এখন তো দোকান লওয়া সম্ভব নয় জায়গায়। অ্যাডভান্স কম। আমি কত মার কেন মাই দিই কত মার কেন নাই কত বাপ এরা আমার হ্যাঁ কত এটা লোক না জানি আমি মোবাইলে কাম করে আমি কত বাংলাটা আমরা পানি করে গ্রাউন্ড এই কোম্পানির যে মাল, ঠিক আছে, এই কোম্পানির জন্য যে এমনি যে সিকুন্ডি, ঠিক আছে, দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই কোম্পানি ইয়ের বাইর তো দেখাইলাম, ইনুস কাকুর বাইর তো দেখাইলাম মোটা বেটা ওইটা। মোটাই এটা ধরলে পাতলা লাগে ওইটার তুলনায়। আরে এটা জন আপনি পাইবো, ঠিক আছে, পানি পাইবো, হুম বুঝছেন, জন্ম হলে তখন একাই মোটা হয়ে যাবো। নাম কি ছানা কাম। আর ওই যে ভিতরে একটা লইছি সন্দেশের মতো, ওটা খাইলে
মনে হয় যে কোন জায়গায় আছি নিজেও কই পারলাম না। চোখ দিবে মনে হয় যে ইয়ের জগতে গেলাম না, স্বপ্নের জগতে। এত মজা।